গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি জানি না তোমরা কে কতটা দেখতে পাচ্ছ বা বুঝতে পারছো, একটু চেষ্টা করে বোঝার। আমি জুম করে দেখাচ্ছি। এই দেখো, এখান থেকে মানে আমার মারা যে রুমে আছে আর মামিরা, সেখান থেকে পুরো এই বরফ জমা পাহাড়টা দেখা যাচ্ছে। দেখো, ওয়াও, পুরো বরফে ঢাকা পাহাড়, ভীষণ সুন্দর। আর এই চারিদিকটা যত গাছ দেখছো না, এগুলো সব কিন্তু আপেলের গাছ। মানে জাস্ট ইম্যাজিন, যারা আপেলের সিজনে, মানে যে মাসে যে সময় আপেল হয়, মানে মে জুন মাসে বলছিল সিজন আছে, তো সেই সময় যারা আসেন তারা মানে কত সুন্দর লাগছে। পুরো জায়গাটা পুরো এরকম লাল হয়ে রয়েছে, এত আপেল গাছ, আর পুরোটাই স্টেপ ফার্মিংয়ে। তো চলো এখন টুকটুক করে আমরা বেরোই। আমাদের আজকে অনেকগুলো ভিউ পয়েন্ট আছে, আর শুনছি নাকি সেগুলো ভীষণই সুন্দর। তো তোমাদেরকেও দেখাবো, কারণ আমরা তো একসাথেই ঘুরছি। তো চলো তাহলে শুরু করা যাক আজকের জার্নি। তো আমরা বসে পড়েছি গাড়িতে সবাই, বাবা শুধু ওঠা বাকি, বাবা অবশ্য লাস্টেই ওঠে। আর এই যে আজকে আমরা স্বামী স্ত্রী, পতিদেব আর তার পত্নী। এই হচ্ছে আমার ভাই, যার কখনোই ঠান্ডা লাগে না, তাও আজকে জ্যাকেট নেওয়ানো হয়েছে। একদিন পর দোকানে ওই হাজমলা ক্যান্ডি লজেন্সগুলো দেখেছিলাম, তো ওকে বলেছিলাম কিনে দিতে, কিনে দিয়েছিল অনেকগুলো। সেখান থেকে একটা আজকে সকাল সকাল খাচ্ছি। আমার না খুব ভালো লাগে। আমার মতো কার কার তোমাদের আমার মতোই এই হাজমলা ক্যান্ডিটা ভালো লাগে, প্লিজ কমেন্ট করো। If we tried it, we can make it. But don't we ever just take some chances and stop your thinking and start your living. Get your shoes on, we're going dancing. তো আমরা আমাদের ফার্স্ট পয়েন্টে চলে এসেছি। তো এখান থেকে আমাদের হেঁটে যেতে হবে, মানে অল্প স্বল্প ট্রেকিং, তাই তো? একদম অল্প স্বল্প ট্রেকিং, মোটামুটি সব মিলিয়ে হয়তো 300 মিটার মতো। 300 মিটার মতো পুরোটা, মানে আমাদের যে কটা আছে, হ্যাঁ যাওয়া আসা সব মিলিয়ে মোটামুটি 2-3টে আছে, তো সবটা মিলিয়ে ওরকমই পড়বে 300 মিটার মতো। তো আমরা এখন ফার্স্টে যাচ্ছি বশিষ্ঠ মুনির আশ্রমে। বশিষ্ঠ মুনিকে তো আপনারা সবাই চেনেন, মানে ওনার সম্পর্কে জানেন উনিকে। তো এই বশিষ্ঠ মুনির আশ্রমে যাচ্ছি। ওখান থেকে আমরা যাব উষ্ণ প্রস্রবণে, তারপর ওখান থেকে আমরা আবার যাব কোথায় যাব, উষ্ণ প্রস্রবণ থেকে যাব যোগিনী ওয়াটারফলসে। তো চলুন দেখা যাক। তো আমরা এসেও গেছি মোটামুটি আশ্রমে। এইটা হচ্ছে একটা মন্দির, যেটা থেকে শুরু করতে হবে। এরপর পাশ থেকে সিঁড়ি আছে, যেটা থেকে ওপরে উঠে যেতে হবে। চলো তোমাদের সাথে, যদি ক্যামেরা অ্যালাউ থাকে, যদি ভেতরে ক্যামেরা অ্যালাউ থাকে, যদি মানে ভিডিও বা ফটো তুলতে দেয়, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। বাট এইটা হচ্ছে মন্দিরের শুরুর পয়েন্ট, দেখো। তো চলো যাই। যদি আমি আবার বলছি, যদি অপশান থাকে আমি তোমাদের সাথে ভেতরের যে জিনিসটা আছে, ভিউটা আছে, বা কিরকম দেখতে, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। ওকে, তাহলে চলো যাওয়া যাক, যাওয়া যাক, চলো। These little problems, we could solve them. Try another, but I know you got one. But there's no hurry, the limelight's calling. In the van we're driving to Austin. This feels like time is making fun of me, taking away at the walls and I can barely breathe. This might be my only chance to leave. Let's not miss this opportunity.
leaving with me. You're the king of Carolina. You're the singer. Your band's behind you. Crowds around here, they just talk through you. Nothing's better when they love you. Rumor has it there's an angel in the crowd where you guys are playing. We've been drinking, so now we're praying that they don't find us, 'cause man, we're wasted. Feels like time is making fun of me, ticking away at the walls that I can barely breathe. This might be my only chance to leave. Let's not miss this opportunity. অসাধারণ, আমি অলরেডি ঝর্ণায় দাঁড়িয়ে রয়েছি। তো এটা তো মনে হয় একটুখানি, চলো উপর দিকে যাই, আরও অনেক কিছু আছে তোমাদের দেখাবো, চলো। With you crazy. তো এত চড়াই উতরাই, এত কষ্ট, হ্যাঁ ধুকতে ধুকতে ওটা ফাইনালি একদম সফল হয়েছে। এই দেখো সেই ঝর্ণা যার খোঁজে আমরা, হ্যাঁ চাতক পাখির মতো দৌড়াতে দৌড়াতে আসছিলাম। এই যে সেই ঝর্ণা, এই পাহাড়টাকে আমরা ফলো করতে করতে আসছিলাম। বলো তোমাদের কেমন লাগলো আমার সাথে ঘুরে? কিছু বলার নেই, প্রকৃতির সৌন্দর্যের কাছে সমস্ত সৌন্দর্যই তো হার মানে। একদম। প্লিজ তোমাদের কেমন লাগছে? এরকম মনোমুগ্ধকর পরিবেশ, এটা অ্যাকচুয়ালি এখানকার মেডিটেশন এরিয়া। ওখানে একটা সাইনবোর্ড লাগানো আছে, কিপ সাইলেন্স। তোমাদের জায়গাটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ও আর কিছু বলার নেই, তোমাদের জন্যই করা। আর আমার সাথে ঘুরে তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। এবার চলো আরেকটু কাছে যাওয়া যাক, চলো। এই দেখো এখানে সকলে আছে, এখানে সকলে আছে। মা, মা, এই যে মা, এই যে মিমি, প্রত্যেকে এসছে। চলো অনেক ভিডিও, অনেক ছবি তোলা হবে এখানে এখন। লেটস গো। আমরা এখন এসেছি হিড়িম্বা দেবীর মন্দির আর ঘটোৎকচের মন্দির দেখতে। তোমরা সকলে জানো হিড়িম্বা দেবী কে, পাণ্ডবপুত্র ভীম যিনি ছিলেন তার স্ত্রী ছিলেন তিনি, আর ঘটোৎকচ হচ্ছে তাদেরই সন্তান। তো তাদেরই এখানে ভীষণ পবিত্র মন্দির আছে, তো সেই মন্দিরই আমরা দেখতে যাচ্ছি এখন। সামনে যেটা আমরা দেখতে পাচ্ছি ওটাই মনে হয় মন্দির, চলো দেখা যাক। তো এটা হলো হিড়িম্বা দেবীর মন্দির। এই দেখো এখানে লেখা রয়েছে জয় মা হিড়িম্বা। আমরা এখন হিড়িম্বা দেবী টেম্পল দর্শন করে বাইরে এসছি। এই যে মামি রেডি হচ্ছে, মামি রেডি হচ্ছে। আমরা এখন কি সাজবো? পাহাড়িয়ান সাজবো, তাই তো? চলো তোমাদের সাথে শেয়ার করছি, চলো সেজে নিই আগে। আমি রেডি হয়ে গেছি, এবার ফটোশুট করবো। ওখানে মামিরা করছে, মামিরা করে নিক, দেন আমি করবো। তোমরা যদি এখানে আসো অবশ্যই করো। এখানে সেট আপটা দিয়ে 100 রুপিস পড়ছে পার পারসন, প্লাস ক্যামেরা আছে 30 রুপিস পার পিস, প্লাস তোমরা যদি র্যাবিটস বা শিপস এগুলোকে নিয়ে ছবি তুলতে চাও তাহলে 50 রুপিস পার পারসন। সো আমাদের আজকে লাঞ্চে একদম বাঙালি থালি, ভাত, ডাল, পোস্ত, ইঁচড়, আলু ভাজা আছে, পাঁপড় আছে,
পাঁপড় আছে, এখানে লেবু লঙ্কা পেঁয়াজও আছে, আর আছে মাটন।